নমস্কার। আজ মহাষ্টমীর পূর্ণ লগনে লাবণ্য অ্যাপার্টমেন্টের সমস্ত অধিবাসীকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সর্বোপরি শ্রী শ্রী দুর্গা মাকে প্রণাম জানিয়ে বলি, দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়ানে নিগারে বক্ষ দলিত দ্রাক্ষা সর। আমার প্রথম নিবেদন রবি ঠাকুরের একটি মিষ্টি প্রেমের কবিতা যাত্রী। যে কবিতায় বিষয়বস্তু হলো একটি মেয়ে অনেকক্ষণ ধরে মাথায় ধানের বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে, কিছুতেই সে নদীতে উঠতে পারছে না। কোন একজন মাঝি তাকে দেখে তার নৌকায় ওঠার জন্য তাকে ডাক দেয়। কবিতা যাত্রী আবৃত্তি করে শোনাচ্ছি। আছে আছে স্থান, একা তুমি, তোমার শুধু একটি আঁটি ধান, না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরি ঘর, তাই বলে কি ফিরবে তুমি? আছে আছে স্থান, এসো এসো নয়, ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে, তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসত খানি গায়ে, তোমার তরে হবে গো ঠাই, এসো এসো নয়। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। তুমিও গো ক্ষণিক তরে বসবে আমার তরি পরে, যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না ওর মানা, এলে যদি তুমিও এসো, যাত্রী আছে নানা। কোথা তোমার স্থান, কোন গোলাতে রাখতে যাবে একটি আঁটি ধান, বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে, ভাববো বসে খেয়া যখন করবো অবসান। কোন গোলাতে যাবে তুমি, কোথা তোমার স্থান? ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাদের বিশ্বময়ে, তোমাদের বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তুমি মিশেছ মোর দেহে সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহে
মাটি তোমার পরে ঠেকাই মাথা। তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল মহা মাতার মাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আমার জন্ম গেল বৃথা কাজে, আমি কাটা নদীর খড়ের মাঝে জন্ম গেল বৃথা কাজে, আমি কাটা নদীর খড়ের মাঝে, তুমি যে বৃথাময় শক্তি দিলে শক্তি দাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। রবি ঠাকুরের কৃপল। আমি ভিক্ষে করে ফিরতেছিলেন গ্রামীণ পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্নসম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন মনে আজ আমারই দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে না হতে কাহার দেখা পেলেন পথে, দেখি সহসা রথ এসে থামলো আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে, দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? মরি একই কথা রাজাধিরাজ, এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, ভিক্ষা শেষে পাত্রখানি উজাড় করে দেখি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। আমার দ্বিতীয় নিবেদন আবৃত্তি। রবি ঠাকুরের সমস্ত জীবনই তো দুঃখময়। অনেক ছোটবেলায় তার মেয়ে, তার ছেলে মৃণালিনী দেবী সবাই মারা গেছেন। মৃণালিনী দেবীর মৃত্যুর পরে বিশ্বকবি যে কবিতাটা লিখেছিলেন আমি সেইটাই আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতা আকাশ প্রদীপ। অন্ধকারের সিন্ধু তীরে একলা টুরি মেয়ে, আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানে চেয়ে। মাঝে তার স্বর্গে গেছে এই কথা সে জানে, ওই প্রদীপের খেয়াবে
আসবে ঘরের প্রাণী। পৃথিবীতে অসংখ্য লোক, অগণ্য তার পথ, অজানা দেশ কত আছে, অচেনা পর্বত। তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট ঘরের কোণ, যাই কি দেখা যেথায় থাকে দু তিন ভাই বোন। মাকে তাদের খুঁজে খুঁজে বেড়ায় অন্ধকারে, তারায় তারায় পথ হারিয়ে যায় শূন্যের পারে। মেয়ের হাতের একটি আলো জ্বালিয়ে দিল রেখে, সেই আলো মা নেবে চিনে অসীম দূরের থেকে। ঘুমের মধ্যে আসবে ওদের চুমু খাবার তরে, রাতে রাতে মা হারা সেই বিছানাটির পরে। কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো ছলে, প্রদীপ ভাষা করে সুরিয়া, সোনার বরণী মেয়ে বলো কার পথ যে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো ছলে, প্রদীপ ভাষা করে সুরিয়া, সোনার বরণী মেয়ে বলো কার পথ যে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। শিউলি ঝরানো যে সন্ধ্যার আকাশে, কেন সারা দিয়ে যায় স্বপ্নের আভাসে। কার লাগি দুলে ওঠে থরু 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 হিয়া, সোনার বরণী মেয়ে বলো কার পথ যে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। সাজের আকাশে এত রং কে গো ছড়ালো, মনের বীণায় এত সুর কি গো ভরালো। সাজের আকাশে এত রং কে গো ছড়ালো, মনের বীণায় এত সুর কি গো ভরালো। কারিমালা দেবে বলে অঝরে বকুল পড়ে ঝুলিয়া, সোনার বরণী মেয়ে বলো কার পথ যে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো ছলে, প্রদীপ ভাষা করে সুরিয়া। আমার চতুর্থ নিবেদন আবৃত্তি। আলোয় আলোয় ফুটে ওঠার কথা মনে হলে মনে পড়ে যায় এক সকালবেলার কথা। 19 বছরের রবীন্দ্রনাথ সদর স্ট্রিটে তার দাদা যতীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি থেকে সূর্যোদয় দেখছেন। স্কুল বাগানের গাছের পাতার ফাঁক দিয়ে সূর্য উঠছে। সূর্য তো রোজই ওঠে, কিন্তু সেদিনই সূর্যোদয় দেখে কবির মনে হলো সারা পৃথিবী যেন আনন্দের ঢেউয়ে ভেসে যাচ্ছে। সেই মুহূর্তকে অক্ষয় রাখবার জন্য কবি লিখলেন এই কবিতা, নিঝড়ের স্বপ্নভঙ্গ।
আমি আবৃত্তি করে শোনাচ্ছি। আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পাও, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপছে ভূদল, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনীর শরীর গরজে উঠেছে ভীষণ রোষে। হেথায় হেথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভুধার হইতে ভুধারে লুটিব, হেসে খালো খালো গেয়ে গলো গলো, তালে তালে দিব তালি। কত কথা আছে, কত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুর আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ঘোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এই কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির গড়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল সীমানায় ছায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ঠেলে। এই মন সঙ্গী করে আকাশের নীল নগরে আমিও যাব রে তারি বাহায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
রবি ঠাকুরের সাতমোচন নৃত্যনাট্যের কিছুটা অংশ আমি আবৃত্তি করে শোনাচ্ছি। অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান, সূর্যরশ্মির কালো মেঘে ঢাকা ইন্দ্রধনু তার লজ্জাকে সান্ত্বনা দেবার তরে, মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তম, সেই করুণায় কি হৃদয়কে কাল মধুর করেনি? না মহারাজ, না। যাকে দয়া করলে যেতে তোমার হৃদয় ভরে, তাকে ঘৃণা করে কেন পাথর করলে মনকে? অসুন্দরের জন্য তোমার এই অনুকম্পার অর্থ বুঝিনি। ওই শোনো উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। কাল সূর্যোদয় মুহূর্তে তোমার প্রকাশক আমার দিনের মধ্যে, এই আশায় রইলেন। বাহির হয়ে এসো তুমি, যে আছো অন্তরে, এসো আমার ঘরে। বাহির হয়ে এসো তুমি, যে আছো অন্তরে, এসো আমার ঘরে। দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে এসো, সকল দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে। এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে, এসো আমার ঘরে। বাহির হয়ে এসো তুমি, যে আছো অন্তরে, এসো আমার ঘরে। বাহির হয়ে এসো তুমি, যে আছো অন্তরে, এসো আমার ঘরে। আমার চতুর্থ নিবেদন বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্যের বোধন কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। হে মহামানব, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরীর ভিড়ে, এখানে শান্তি হানা দেয় বারবার। লোক চক্ষু আড়ালে এখানে হেনেছে অন্ধকার। এই যে মাঠ দিগন্ত, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গড়েছে এখানে খাঁটি। কোথাও নেই গোপার, মারিও মরক মন্বন্তর, আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙানো কার পাল। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের ঝড়। ভাঙা ঘর ফাটা ভিটেতে জমেছে নির্জনতার কালো। এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়ায় মৃত্যু কালো পাহাড়। এই মুহূর্তে জবাব দেবে কি তার? পিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি,
সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদি হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাশান্য সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দু হাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, শান্তি হোক, শান্তি হোক, শান্তি হোক। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজো সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজো সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। বিশ্বজগৎ মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজো সত্য সুন্দর। সত্য সুন্দর, সত্য সুন্দর। মহানবমীর পূর্ণ লগনে আমি পূজা পর্যায়ের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। জীবন দেবতা। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল বিলাস? আসে অন্তরে মম দুঃখ সুখে লক্ষ ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। মিঠুর পীড়ানি নেঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বল, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ। গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা। তোমার ক্ষণিক খেলার লাগিয়া মরতি নিত্য নব। আপনি বড়িয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে। লেগেছে কি ভালো হে জীবন নাথ? আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজন বাসে। বর্ষা শরতে বসন্ত শীতে ধনিয়াছে হিয়া যত সঙ্গীতে। শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে? মিলেছ কি মালা, পড়েছ কি গলে? আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ মরণ মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যধিক আমার
স্খলন পতন ত্রুটি, পূজাহীন দিন সেবাহীন রাত, কত বার বার ফিরে গেছে নাথ। অর্ধকুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনী ফুটি, যে সুরে বাঁধিলে বিনার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমিয়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ ঘুমঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন, কবিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা। নতুন করিয়া লহ আবার চির পুরাতন মোরে, নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিযাক মোর, মোহকালি মাঘুচায়ে। মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরুল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হান্তা, তুমি দাঁড়াও রুধিয়া বন্ধা। তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর, মত্ত বাসনা ঘুচায়ে। মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চিরনভনীলে, ভুধার সলিলে গহনে। আছো বিটপিলতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আছো অনল অনিলে চিরনভনীলে, ভুধার সলিলে গহনে। আছো বিটপিলতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া, বসে আধারে মরিব কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও
ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা গেলাম রাজার খিলার। যদি পরজন্মে হতে পারি রোজের রাখাল বাড়ি, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। আমি চাই না কিছু যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারে দাঁড়। আমি চাই না কিছু যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারে দাঁড়। আমি চাই না কিছুই যেন মানুষের ভালোবাসায় আমার দু চোখ যেন জলে ভাসায় সেই অশ্রুধারায়। যাক মুছে মোর পাষাণ বুকের ভার। আমি চাই না কিছু যেন ভালোবাসার দুনিয়াতে বাইতে পারে দাঁড়। আমি চাই না কিছু যেন সবার ভালোর তরে এ জীবন আমার আলোয় ভরে সেই পূর্ণালোয়। যাক মুছে মোর পাপের অন্ধকার। আমি চাই না কিছু যেন ভালোবাসার দুনিয়াতে বাইতে পারে দাঁড়। আমি চাই না কিছু। আমার দ্বিতীয় নিবেদন রবি ঠাকুরের আরেকটি মিষ্টি প্রেমের কবিতা কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন পথে কালো মেঘ, কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুগ্ধ বেনি পিঠের পরে লোটে। কালো পাশে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকিতেছিল শ্যামল দুটি গাই। শ্যামামি ব্যস্ত ব্যাকুল পদে কুঠিরতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হারি যুগল ভুরু, শুনলে পারে মেঘের গুরু গুরু। কালো পাশে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পুরী বাতাস হঠাৎ এলো ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি, আর জানে সেই মেয়ে। কালো পাশে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ
জ্যৈষ্ঠ মাসে ওঠে ঈশান কোণে, এমনি করে কালো তমাল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘুরে আসি জিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়নাপাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাওয়ার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। অপূর্ব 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 অপূর্ব। সকলের অনুরোধে আমি আরতি মুখার্জির একটি গান গিয়ে শোনাচ্ছি। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখের নতুন চাঁদি করলে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখের নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। যেদিকে তাকাই মনে হয় তাই, পুরনো এ পৃথিবীটা অনেক যেন অন্য। চোখের নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখের নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। সারাটি সময় মনে হয় তাই, সবার মাঝে ছড়ালোকে প্রাণীর তারুণ্য। চোখের নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখের নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এবার আমি রবি ঠাকুরের একটি অত্যন্ত স্পর্শকাতর কবিতা সোনার তরী আবৃত্তি করে শোনাচ্ছি। গগনে গরজে মেঘ, ঘন বর্ষা, কুড়ে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরো ধারা খর বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দুঃখী আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ বাড়িতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে পড়িবে কে আসে পারে। দেখে যেন মনে হয় চিনিও হারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়,
ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো, তুমি কোথা যাও? কোন বিদেশে? বাড়ি ফেরাও তরি কুলিতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। আমার শেষ নিবেদন রবি ঠাকুরের আমি কবিতার একটা স্ট্যান্ডা আবৃত্তি করে শোনাচ্ছি, তার সাথে একটি গান। যে গানটি বিদ্রোহী কবি নজরুল ইসলাম তার স্ত্রীকে উপহার দিয়েছিলেন। আজ মহাষ্টমীর পূর্ণ লগনে সেই গানটি আমি আমার স্বামীকে উপহার দিচ্ছি। আমি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমার এই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চেয়ে চেয়ে দেখি ফোটে যাবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। চেয়ে চেয়ে দেখি ফোটে যাবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। ফিরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আঁখি, ওগো সুন্দর। মিটিতে দাও হে প্রিয়তম নয়নের শিশার। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।